একটা গভীর জঙ্গলে বাস করত এক বুদ্ধিমান শিয়াল। নাম ছিল তার মহাচতুর। বুদ্ধি আর চাল এসেছিল সবার সেরা। একদিন সে জঙ্গলের মাঝে হেঁটে যাচ্ছিল। হঠাৎই চোখে পড়ল একটা মৃত হাতি। এই দৃশ্য দেখে তার মন যেন খুশিতে নেচে উঠল। সে মনে মনে ভাবল, বহুদিনের খিদে এবার বুঝি মিটবে। কিন্তু যতই সে চেষ্টা করল, হাতির মোটা চামড়া কিছুতেই চিরতে পারল না। তার দাঁত দিয়ে কিছু হচ্ছে না, এতই মোটা চামড়া। তখন সে বসে পড়ল আর ভাবতে লাগলো কি করা যায়। ঠিক তখনই দূরে একটা সিংহকে আসতে দেখলো। সুযোগ বুঝে সে ছুটে গেল সিংহের কাছে, গিয়ে হাত জোর করে বলল, হে রাজাধিরাজ, এই হাতিটা আমি মেরেছি শুধু আপনার জন্য। আপনি দয়া করে এর মাংস খান আর আমাকে কৃপা করুন। সিংহ তাকিয়ে বলল, আমি কখনো অন্যের মারা প্রাণী খাই না, তুমি নিজেই খাও। মহাচতুরের মন আনন্দে ভরে উঠল। ভাবল, এখন নিশ্চিন্তে খেতে পারবো। কিন্তু সমস্যা একটাই, হাতির মোটা চামড়া এখনো চেনা যাচ্ছে না। এই সময় এক বাঘ এসে হাজির। মৃত হাতি দেখে তার মুখে জল এসে গেল। মহাচতুর সঙ্গে সঙ্গে বলল, মামা আপনি এখানে? জানেন তো এই হাতিটা সিংহ নিজে মেরেছে আর আমাকে স্পষ্ট বলেছে কেউ যেন এতে মুখ না দি। একবার এক বাঘ তার শিকারে মুখ দিয়েছিল, সেই থেকে সে বাঘদের সহায় করতে পারে না। আপনাকে যদি সে দেখে তাহলে তো মুশকিল। বাঘ তা শুনেই কাঁপতে কাঁপতে সেখান থেকে চুপচাপ চলে গেল। এর কিছুক্ষণ পর এলো এক চিতা। মহাচতুর এবার ভাবল, চিতার দাঁত তো খুব ধারালো, যদি একটু চালাকি করে ওর সাহায্যে হাতির চামড়া ছিঁড়িয়ে নেওয়া যায় তাহলে বেশ হয়। সে চিতাকে বলল, আরে ভাইপো, কেমন আছো? কেমন যেন কাহিল দেখাচ্ছে। এই হাতিটা সিংহ মেরেছে, আমায় পাহারার দায়িত্ব দিয়েছে। তবে তুমি চাইলে একটু খেতে পারো। আমি দেখছি যদি সিংহ আসে তাহলে তোমায় আগে জানিয়ে দেব, তুমি তখন পালিয়ে যেও। চিতা প্রথমে একটু ভয় পেল, কিন্তু শিয়ালের আশ্বাসে রাজি হয়ে গেল। আর মুহূর্তের মধ্যেই সে হাতির চামড়া ছিঁড়ে ফেলল। যেই না চিতা মাংস খেতে শুরু করলো, মহাচতুর আতঙ্কের ভান করে চিৎকার করে উঠল, ওই দেখো সিংহ আসছে। এই কথা শুনেই চিতা কিছু না ভেবেই ছুটে পালালো। শিয়াল আনন্দে লাফাতে লাগলো। তার সামনে তখন মাংসের পাহাড়। তারপর অনেক দিন ধরে সে দিব্যি খেয়ে আরামে দিন কাটালো। শুধু নিজের বুদ্ধি আর কৌশলে শিয়াল একটা অসম্ভব কাজকে সম্ভব করে তুলল। বন্ধুরা, আরও নতুন নতুন গল্প দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।